দেখুন এই ছাগলটা 430 টাকা কেজি। এক পিস নিলেও এই রেট পাবে? এই রেট পাবে। আচ্ছা, এক পিস দু পিস ঠিক আছে তারা এই রেট পাবে। যদি 10টা 20টা যারা নেবে তাদের এটা আরো আলাদা আরো কম আছে। ম্যাক্সিমাম 4 বছর হয়ে গেল আমার। 4 বছর ধরে ছাগল কেনা বেচার ব্যবসা করছেন? হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। যারা ছাগলের ফার্মে এরকম হাইব্রিড ছাগল রাখতে চান বা শৌখিন ছাগল রেখে বড় করে ফার্ম করতে চান, তাদের জন্য আজ একটা দারুণ ভিডিও নিয়ে এসেছি। প্রত্যেকেরই মাথায় থাকে যে আমি যখন ছাগল কিনবো এরকম সিরোহি, বারবারি, গুজরি, তোতাপুরি এই ধরনের যখন ছাগল নিয়ে আমি ফার্ম করব, তাহলে এই ছাগল কীরকম রেটে পাবো, কোথা থেকে কিনবো, কোন জায়গা থেকে ভালো কোয়ালিটির হাইব্রিড কোয়ালিটির ছাগল আমি পেতে পারি, একদম আমাদের 100% জেনুইন ব্রিড আমি কোথা থেকে পেতে পারি, তাহলে সেই সন্ধান কোথায়? এরকম বহু ফার্মার আছেন যে তারা এরকম সঠিক ছাগল না পাওয়ার কারণে ছাগলের মর্টালিটি হয়ে যায়, ভালো জাতের ছাগল পান না, ফার্মের ছাগলের গ্রোথ হয় না, অনেক কিছু সমস্যা থাকে। আজকের ফার্মারের কাছ থেকে জেনে নেব যে তিনি কত দামে ছাগল বিক্রি করেন, কোন জাতের ছাগল পাওয়া যায়, ভালো ছাগল কিভাবে দেখে চিনতে হবে, পুরো ডিটেলস থাকবে আজকের ভিডিওতে। তো কেমন আছেন দাদা? এই তো ভালো, আপনি ভালো আছেন? হ্যাঁ ভালো আছি। তো আপনার পরিচয়টা যদি একটু দেন। আমার পরিচয় হচ্ছে হারু শেখ, আমার বাড়ি হাটপাড়া। আচ্ছা। পোস্ট হাজারপুর নবগ্রাম, থানা কান্দি, জেলা মুর্শিদাবাদ। তো এখানে তো দেখতে পাচ্ছি প্রচুর বাইরের জাতের ছাগল, সিরোহি রয়েছে, গুজরি রয়েছে, বারবারি রয়েছে, তোতাপুরি রয়েছে। তো এই ছাগলগুলো নিয়ে আপনি কতদিন ধরে এই বাইরের ছাগল নিয়ে এসে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিক্রি করেন? প্রায় ম্যাক্সিমাম 4 বছর হয়ে গেল আমার। 4 বছর ধরে ছাগল কেনা বেচার ব্যবসা করছেন? তো এই ছাগলগুলো মেনলি আসে কোথা থেকে আপনার? রাজস্থান থেকে আসে, পাঞ্জাব থেকে আসে আমার মাল। যেমন ধরলেন বারবারি বিটেল আছে পাঞ্জাব থেকে আছে, অরিজিনাল যেটা বারবারি বিটেল পাঞ্জাব, ঠিক আছে। আর যাবতীয় বিট আছে এগুলো আছে রাজস্থান থেকে, যেমন তুতাপুরি, কোটা, সিরোহি আছে, আপনার গুজরি আছে, আজমিরি আছে, এই যে সব বিভিন্ন জাতের। মানে আমার কাছে ধরলেন ইন্ডিয়ার ভিতরে অল ইন্ডিয়ার যেটাগুলো আপনার অল বিট, ঠিক আছে, সব আমার কাছে পাওয়া যায়। আপনি মোটামুটি কত ওজন থেকে কত ওজন পর্যন্ত ছাগল নিয়ে আসেন? আমার কাছে ধরলেন অরিজিনাল বিট তো, ঠিক আছে। আমরা ধরলেন যেগুলো বাচ্চা, দুধ ছাড়া বাচ্চা, এগুলো 20 প্লাস, ঠিক আছে, 20 প্লাস আমার কাছে মাল পাবেন সবসময়। তো অরিজিনাল যেগুলো অরিজিনাল, আর যেগুলো ধরলেন হয়তো 12-15, ঠিক আছে, এগুলো আমি বলবো যে এগুলো না কিনে এটা উচিত, কেননা যদি অরিজিনাল ধরলেন যদি বিট হয়, ঠিক আছে, 20 প্লাস হবেই। যেটা রাজস্থানে আমরা সিরোহি বলেন, গুজরি বলেন, তুতাপুরি বলেন, আজমিরি বলেন, যে যমুনাপাড়ি বলেন, যে কোনো হয়তো রাজস্থানের বিট যদি অরিজিনাল হয় 20 প্লাস হবেই। ওকে। আর যদি বড় ছাগল কেউ নিতে চায়, তাহলে বড় ছাগল মোটামুটি কিরকম ওজনে পাওয়া যায়? বড় ছাগল আপনি যেরকম অর্ডার দিয়ে, ঠিক আছে, 40, 50, 60, এমনি আদাদের বাচ্চা আমার 60 কিলো পাওয়া যায়। আদাদের বাচ্চা 60 কিলো পাওয়া যায়। আমি যদি হয় কোন ভ্যারাইটির ছাগল? এটা তুতাপুরি, বাঘা তুতাপুরি, ঠিক আছে। আচ্ছা, তার মানে আপনার কাছে সমস্ত ধরনের সমস্ত কোয়ালিটির ছাগল সব, সব যে কোয়ালিটির মাল নেবে, ঠিক আছে, সেই কোয়ালিটির মাল আমি নিয়ে দিই, যে কোয়ালিটির। আচ্ছা, তো আমরা এবার জানতে চাইবো যে আপনার ছাগলের কিরকম রেটে আপনি বিক্রি করছেন। হ্যাঁ অবশ্যই। তার আগে একটুখানি একটা জিনিস জেনে নিই, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। ছাগলের রেট আমরা ভিডিওর মধ্যেই জানাবো, তবে আপনি একটুখানি চিনিয়ে দিন যে কোনটা কোন জাতের ছাগল। এটা হলো গুজরি, ঠিক আছে। আচ্ছা, এই যে গুজরি। ওকে। হ্যাঁ, এই দিনে এটা হচ্ছে জাফরানা, যেটা হচ্ছে জাফরানা বলছেন না ছাগল, দেখেন জাফরানা ছাগল দেখেন। আচ্ছা, এটা জাফরানা? হ্যাঁ, জাফরানা আছে। এটা হলো তুতাপুরি। আর এই দেখেন এটা হলো আপনার আজমিরি যদি ছাগল হয়, এটা ধরো, যদি আজমিরি যদি হয় না, ঠিক আছে, মুখটা সাদা হবে, এই মুখটা সাদা হবে। কত ওজনের ছাগল এটা? এটা আপনার ম্যাক্সিমাম 30 হবে। 30 কিলো? হ্যাঁ, 30 কিলো এটা আদাত। ওকে, বাহ। আর আপনি একটুখানি আমাদেরকে বেছে বেছে সুন্দর সুন্দর ছাগল দেখান, আপনার কাছে কোন কোন ধরনের কি কোয়ালিটির ছাগল আপনি রাখেন? হ্যাঁ, যেমন ধরেন আছে এই যে বারবারি দেখেন,
এই যে তুতাপুরির বাচ্চা দেখেন, ঠিক আছে? এটা তুতাপুরি বাচ্চা, ছাগলের বাচ্চা। হ্যাঁ, এটা বয়স কিরকম হলো? এটার বয়স হয়তো ধরলেন 3.5 মাস হলো। 3.5 মাস। শিরোহী ছাগল। আচ্ছা, এটা শিরোহী। এটা শিরোহী ছাগল। ছাপা, তাই তো? হ্যাঁ, এটা হলো, এটাও শিরোহী। হ্যাঁ, ওকে। আর এই দেখেন, এই যে আপনার যে একে বলছে মাক্কাসিনী বলছে না কি বলছে এই ছাগলটা? আচ্ছা, এটা হচ্ছে মাক্কাসিনী ছাগল। দেখেন, ওকে। এর কানটা তো হ্যাঁ বেশ লম্বা কান। হ্যাঁ, কান, এই যে কানটা লম্বা আছে আর কালারটা এরকম, ঠিক আছে? ওকে। এটার বয়স কি রকম? এটা কত? এটার বয়স ওই 3.5 মাস 4 মাস। এটা এগুলো বাচ্চা এগুলো। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা কি ছাগল? কোনটা? তুতাপুরি। এটা তোতাপুরি না? হ্যাঁ, তোতাপুরি কি রকম দেখে বুঝবে? তুতাপুরি জিব্বের করে তোতাপুরি এরকম? তুতাপুরি আপনার 3 রকমের আছে, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে বাঘা তুতাপুরি, এইটা হচ্ছে কোটা আছে, তাই না? এটা হচ্ছে কেরালা কোটা। এই দেখেন কেরালা কোটা। হ্যাঁ, কেরালা কোটা দেখেন। এটা কত দিনের ছাগল? এটা আপনার মোটামুটি 4.5 মাস। এটা 4.5 হ্যাঁ, 4.5 মাসের বাচ্চা। আচ্ছা, এটার ওজন কি রকম হয়েছে? এটা আপনার প্রায় এটা 27 থেকে 28 হবে। 27 থেকে 28 কিলো। বাহ, ওকে। আপনার কাছে তো এখন তাহলে বর্তমানে কত পিস ছাগল রয়েছে আপনার ফার্মে? আমার কাছে দাদা সব সময়তে 80-100 পিস মাল থাকে এবারে। অল টাইম 80 পিস টাইম, ঠিক আছে? অল টাইমে, ওকে, অল টাইম থাকে আমার কাছে, ঠিক আছে? 80-100 পিস সব সময়তে ছাগল থাকে। মানে আপনার যে যার যত যে রকমের মানে কোয়ালিটির মাল নেবে, যে যাদের মাল নেবে, সে আমার সব মালই পায়। আচ্ছা, কোনো ফার্মার যখন ধরুন ছাগল নিতে চাইছে, হ্যাঁ, আপনার কি গাইডলাইন থাকে? অনেকে বলে যে আমি ছোট 5 কিলো 10 কিলোর ছাগল নেব, বাচ্চা ছাগল নেব, আমি সেটা বড় করব। আপনার মতে কি বলে? ছাগল না, বাইরের ব্রিড নিলে কি রকম ছাগল নেওয়া? বাইরের ব্রিড যদি নেয়, ঠিক আছে, একটা দুধ ছাড়া যদি বাচ্চা নিতে যায়, ধরেন একটা ছাগলের দুধ ছাড়তে একটা বাচ্চার ম্যাক্সিমাম 2.5 থেকে 3 মাস লেগে যায়। আচ্ছা, আনার পরে আপনি কিভাবে রাখেন, কিভাবে রাখা উচিত? ধরুন বাইরে থেকে আমি ছাগল কিনে আনলাম, প্রথমেই তাহলে আমার ফার্মে আমি কিভাবে তাকে রাখতে হবে যাতে ছাগলের কোনো শরীর খারাপ না হয়? ছাগলের অসুখ বিসুখ ব্যাপার হচ্ছে ছাগল পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রাখা। আচ্ছা, আর ওকে খাওয়া দাওয়া একটু নজর দিয়ে রাখে, ছাগলের কোনো অসুখ বিসুখ হবে না। যদি পরিষ্কার পরিচ্ছন্ন ছাগল যদি রাখে, যে ছাগলই রাখুক, অসুখ বিসুখ হবে। আচ্ছা, ছাগল কিনে আনার পরে আপনারা কি করেন? এই যে স্টেপ বাই স্টেপ একটুখানি বলেন। ছাগল আমি কিনে এসে পরে, ঠিক আছে, আপনি ধরুন গাড়িটা বাড়িতে ঢোকালেন, আমি গাড়িটা ঢুকালাম, তারপরে কি করছেন? ছাগলটা আমি নামালাম, ঠিক আছে, ওকে 2 ঘন্টা কোনো কিছু আমি দিই না খাবার। আচ্ছা, তারপরে ওখান থেকে একটা খাবার আছে আমাদের, যে হাড়িপাতি বলছে না, হাড়িপাতি লংপাতি বলে, ওগুলো খায়, ঠিক আছে? দেখুন, এই ছাগলটা আমার কাছে দাম আছে 460 টাকা কেজি। এটা মেল। হ্যাঁ, আচ্ছা, এটা 460 টাকা কেজি মেল। ওকে। যদি ফিমেল নিতে যান 430 টাকা কেজি। আর অন্য আর কোন জাতের ছাগলের দাম? শুনুন, আমার কাছে ছক যেন মায়াতি আছে 480 টাকা কেজি, 500 টাকা আছে। আচ্ছা, তুতাপুরি আপনার আছে, যদি ফিমেল নেয়, ঠিক আছে, 500 টাকা কেজি। মেল যদি নেয় 550 আর 580 টাকা। তুতাপুরি মানে বাঘা তুতাপুরি একটু দামটা বেশি, ওটাকে 600 টাকা বিক্রি করতাম, এখন বিক্রি হচ্ছে 580 টাকা কিলো। আচ্ছা, হ্যাঁ, আর শিরোহী, গুজরি, আজমিরি, এটা তিনটে একই দাম। আচ্ছা, শিরোহী, গুজরি, আজমিরি, এটা আপনার ফিমেল যদি হয় 430 টাকা কিলো, আর যদি মেল হয় 460 টাকা কিলো। কোটা যদি নিতে যায় আমার কাছে, ঠিক আছে, আমার কোটা আপনার হচ্ছে, এটা ছাগল টাকায় বেচতাম 550 টাকা কেজি। হ্যাঁ, এই মেলটা এখন আমরা, এটা হচ্ছে 530 টাকা কিলো। যদি ফিমেল নিতে যাই, কোটা ছাগল আপনি বিক্রি করছেন এখন 530 টাকা কিলো। 530 টাকায় কোটা বিক্রি করছেন? 530 টাকায় বিক্রি করছি। আচ্ছা, আর মেলগুলো আপনার 500 টাকা বিক্রি করছে এখন। আরো কম হবে, 10-20 টাকা, অসুবিধা নেই। আচ্ছা, ফিমেল 500 টাকায়, মেল হচ্ছে 530 টাকা। হ্যাঁ, ওকে। আপনার যমুনা পাড়ে বেচছিল আমাকে 600 টাকা কেজি মেলটা, এখন ওটা হচ্ছে আপনার 580 টাকা কেজি, আর 550 টাকা কেজি ফিমেল। আচ্ছা, বিভিন্ন জায়গায় আপনার মাল আমি রেট, এখন আমার নিজস্ব গাড়ি, মাল আমি নিজে নিয়েছি, তো এই কারণে আমার রেটটা কমানো, ঠিক আছে? বারবারই রেট বলুন। বারবারই রেট ধরলেন, যদি পাঞ্জাবের যদি অরিজিনাল হয়, ঠিক আছে, আপনার ফিমেল হবে 550 টাকা কেজি, আর যদি মেল হয় আপনার ওটা 600 টাকা কিলো। যদি অরিজিনাল, যেটা আপনার পাঞ্জাবের, যেটা বারবারি 100% একবারে হার হচ্ছে যে রকেট কান পাঞ্জাবেরটা, ঠিক আছে? আর যদি ইপিটা লাই 500 টাকা আছে ফিমেল, আর মেলটা হচ্ছে 550 টাকা কেজি। যদি ইপির যদি হয়, মানে ইপির মানে পাঞ্জাবের মালটা আছে অরিজিনাল যেটা। আচ্ছা, অনেকে যে বলে মথুরাতে ছাগল পাওয়া যায়। মথুরাতে কোনো ছাগলই নাই আমার কাছে। যে কোনো লোক আছে, ঠিক আছে, আমার কাছে আসুক, মথুরাতে কোনো ছাগলই জন্ম নেয় না। ওখানে আছে কি? ওখানে সব দালাল বিভিন্ন হাট থেকে জমা করে পরে মালটা বিক্রি করে। আচ্ছা, আপনারা তাহলে ছাগল আনেন কোন জায়গা থেকে? রাজস্থান থেকে। আমার মাল আছে রাজস্থান থেকে, একবারে খুদ রাজস্থান।
আপনার আজমির থেকে আসে বিভিন্ন। আপনারা কি কোনো ফার্মারের বাড়ি থেকে কেনেন? হ্যাঁ, আমার ওখানে লোক আছে, ঠিক আছে, ফার্মার আছে ওখানে, আমার অনেক লোক আছে। আমি বিভিন্ন মানে রাজস্থান থেকে মাল নিয়েছি, পাঞ্জাব থেকে মাল নিয়েছি আমার। ওকে ওকে, আচ্ছা আর কোন ছাগলের দাম বলবেন? আমার কাছে ধরলেন সব যেরকম মাল আছে, ঠিক আছে, আমি যেটা আমাদের ধরলেন ওয়েস্ট বেঙ্গলে যেটা মানে চলাচল চলছে, হ্যাঁ, মানে সবসময় তাই এগুলো সবথেকে পপুলার যে ছাগল, হ্যাঁ, এগুলো সিরোহি, গুজরি, আজমিরি, এগুলো দাম বলে দিলাম। 430 টাকা হচ্ছে ফিমেল, আর 460 টাকা কেজি হচ্ছে মেল। ওকে ওকে, মানে একটা বিরাট মানে সুবিধা হলো যারা আর অরিজিনাল, আর অরিজিনাল যে দাম কম বলে যে হয়তো অরিজিনাল না তা নয়, অরিজিনাল যেটা 100%। এই দেখেন সিরোহি মাল দেখেন, ঠিক আছে, এই যে সিরোহি মাল, ঠিক আছে, এই মালটা আপনার 460 টাকা কেজি। আচ্ছা, এই দেখেন এই মালটা আদাদের বাচ্চা, হ্যাঁ, এই দেখেন 460 টাকা কেজি এই মালটা আদাদের বাচ্চা। দেখেন এই দেখেন এই মালটা দেখেন, এটা আদাদের বাচ্চা। আপনার ওজন মোটামুটি 30, এখন 30 প্লাস হবে এটার। বাপরে, মানে মানে দারুণ কোয়ালিটির ছাগল। হ্যাঁ, এই দেখেন তুতাপুরে ছাগল দেখেন, আর এর লম্বাটা দেখেন, এই তুতাপুরে দেখেন লম্বা দেখেন। আচ্ছা আচ্ছা, এই ছাগলটা, ঠিক আছে, এই ছাগলটা আপনার 550 টাকা কেজি, এই ফিমেল। এটা আমরা যদি ভালো আমার কাছে কাস্টমার আছে, ঠিক আছে, 530 টাকা আমি দিতে পারবো, অসুবিধা নেই। যে ছাগলের রেট গুলো বললেন, এগুলো কি সবার জন্য সমান রেট? হ্যাঁ, এগুলো সবার জন্য সমান রেট। আর যদি যারা হয়তো 10টা 20টা নেবে, তাদের আরো কম আছে। মানে যারা একটু বেশি পারচেজ করবে তাদের জন্য এটা এক পিস নিলেও এই রেট পাবে। এই রেট পাবে, এক পিস 2 পিস, ঠিক আছে, তারা এই পাবে। যদি 10টা 20টা যারা নেবে, তাদের এটা আরো আলাদা, আরো কম আছে। আচ্ছা, মানে পাইকারি নিলে তখন দামটা আরো কম, আরো কম আছে। আর তাতেও যদি বলে যে না আমি আরো বেশি নেবো, 50টা নেবো, 40টা নেবো, ঠিক আছে, আমার গাড়ি আছে রাজস্থান থেকে, তাকে মাল আমার ভাড়া দেবেন, তাকে মালও নিয়ে দেবো, অসুবিধা নেই। বলছেন কি মানে আপনি ফার্মারের জন্য ডাইরেক্ট আমার যাবো, ঠিক আছে, আমি নিজে ড্রাইভার, আমি নিজে সবকিছু করে, আমার নিজের গাড়ি। তাতেও যদি না হয়, যদি 50টা 40টা যদি মাল দেয়, আমি নিজে আমার কাছ থেকে যাবে, সে মাল কিনে নেবে, আমার গাড়িতে ওয়েস্ট বেঙ্গলের যে কোনো জায়গাতে মাল তাকে পৌঁছে দেবো। বাহ, এই সুযোগ আর কে দেয়, কোন ফার্মার দিতে পারে? কেন ওয়েস্ট বেঙ্গলে আজ পর্যন্ত এরকম কখনো শুনিনি যে ফার্মাররা, একজন এমন ফার্মার রয়েছেন যিনি অন্য ফার্মারের জন্য মাল কিনে এনে দেবেন রাজস্থান। দাদা আমি একটা কথা বলি, ঠিক আছে, আমাদের ওয়েস্ট বেঙ্গলে 99% বন্ধ হয়েছে, ঠিক আছে, এই বাট ফার্চিটারের লেগে। তা আমি জানি যে বাট ফার্চিটার যেন বন্ধ হয়ে যায়, আবার যেন ফার্ম করানো চালু হয়ে যায়। সত্যি বাস্তবে যেটা কথা, এটাই বললাম। আপনারা দেখতেই পেলেন আজকের ভিডিওতে আমরা পুরো জিনিসটা আপনাদের সামনে তুলে ধরলাম, সমস্ত কিছু আপনাদের সামনে নিয়ে চলে এলাম। ছাগলের দাম থেকে শুরু করে কোথায় ছাগল পাওয়া যায়, কি কোয়ালিটির ছাগল পাওয়া যায়, এবং কোন জায়গা থেকে মানুষ যাচ্ছে মানে ফার্মারদের কাছ থেকে গিয়ে লস খাচ্ছে, তাদের বেশি দামে ছাগল কিনতে হচ্ছে, সকলের রেট জানে না। আজ কিন্তু সমস্ত কিছু আমরা ক্লিয়ার করে দিলাম, এবং ফার্মার আমাদের সঙ্গে খুব কোঅপারেট করলেন, আপনাদের কাছে সব সরাসরি সমস্ত তথ্য আপনাদের সামনে তুলে ধরলেন। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট করে জানান, এবং আপনিও যদি এরকম ছাগল আপনার ফার্মে রাখতে চান বা এরকম ছাগল কিনে আপনি ফার্ম বানাতে চান, আপনারা একবার যোগাযোগ করতে পারেন, এখানে এসে একবার দেখে যান। দাদা সবসময় বলে যে ছাগল আগে দেখে যান, পছন্দ হলে নেবেন, পছন্দ না হলে আগে অ্যাডভান্স তো করার প্রয়োজন নেই, আপনাকে কোনো কিছু বুক করতে হবে না, পছন্দ হবে এসে নিয়ে চলে যাবেন। তো এরকম জায়গার সন্ধান কিন্তু খুব কমই আছে ওয়েস্ট বেঙ্গলে। যদি মনে হয় এই ফার্মটা আপনার ঠিক বলে মনে হয়েছে, তাদের কথা আপনার ঠিক মনে হয়েছে, সরাসরি চলে আসুন, এখানে এসে একবার ভিজিট করুন।